আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি মৃধা ডেইরি ফার্মে। আর এই মৃধা ডেইরি ফার্মের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশে দরমাদি গ্রাম। আপনারা জানেন এখানে নজরুল ভাই, যিনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন, সেখান থেকে এসে উনি বিশাল বড় একটি ডেইরি খামার গড়ে তুলেছিলেন। পাশাপাশি এখান থেকে উনি গাবি, তারপর গাবি, বকনা সব কিছু বিক্রি করে থাকেন। আর আপনারা অনেক সময় আমাদের কাছে ভালো ভালো কিছু গাবির সন্ধানও চান, তো সেই সন্ধান দেওয়ার লক্ষ্যে আপনাদেরকে নিয়ে আসা এখানে। তো চলুন আমরা নজরুল ভাইয়ের সাথে কথা বলে এখন গাবির দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা নজরুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা নজরুল ভাই, অনেক দিন পর আসা, জি কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে। আচ্ছা, আপনার পরিচয়টা আগে একটু দিয়ে নেন, আমার অনেক নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে। আমি মোহাম্মদ নজরুল ইসলাম মৃধা, আমার বাড়ি হয়েছে ধর্মদি গ্রাম, পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশেই, ভাঙ্গা থানা, জেলা ফরিদপুর। আচ্ছা, তো নজরুল ভাই, আমরা তো জানি আপনি এখানে দীর্ঘদিন এই ডেইরি খামারটা নিয়ে আছেন, পাশাপাশি এখান থেকে বিক্রিও করেন। তো এখন আপনার খামারে কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। করোনার কারণে মানুষের অর্থনৈতিক একটু সমস্যার কারণে অনেকটা বাধাবিঘ্ন হয়েছে, তবে এই কুরবানি ঈদের পরের থেকেই আস্তে আস্তে মানে ভালো চাহিদা যাচ্ছে বর্তমানে গাভীর। আচ্ছা, তো আপনার এখন কতগুলো গাভী আছে? গাভী আছে, ভিতরে আছে 3টা, এখানে আছে এই যে 5টা, 8টা আছে। 8টা গাভী আছে। আচ্ছা, তো এগুলো কি নতুন সংগ্রহ করা না আগের কিছু আছে? না, এগুলো নতুন সংগ্রহ করা। তো এখন গাভীর দামের কি অবস্থা ভাই? গাভীর দাম সেই তুলনামূলক ওই করোনার ভিতরে মানুষের অর্থনৈতিক অবস্থা ব্যাপক একটা মন্দা ছিল, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ছিল না, তো ওই সময়টায় অনেকে চাকরিচ্যুত হয়েছে, যে কারণেই ওই সময় দামটা একটু কম ছিল। ইদানিং হালকা একটু বেশি। আচ্ছা আচ্ছা, মানে আগের মতো একটা স্থিতিশীল হয়ে গেছে। তো এবার আপনার সংগ্রহ করার মধ্যে কত লিটার দুধ আছে সর্বোচ্চ? এই একটা আছে আপনার 22-23 হচ্ছে একটা গাভী, আর বাকিগুলো 17-18 এরকম। আচ্ছা, কিরকম দামের মধ্যে আছে? এইগুলো আপনার এই 280 থেকে সর্বনিম্ন 135 পর্যন্ত আছে। আচ্ছা, তো নজরুল ভাই, আপনি আসলে গাভীগুলো সংগ্রহ করেন কোথা থেকে? আমাদের খামার থেকে না হাট থেকে? না, আমার জীবনে কেউ এরকম প্রমাণ দিতে পারবে না কোনোদিন আমাদের হাট বাজারে কেউ দেখছে, কোনোদিনও না। হ্যাঁ, আমাদের সবই এলাকার এই থেকেই, গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করা। আচ্ছা, আপনি কি একদম যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করেন? হ্যাঁ, যাচাই বাছাই করে। তারপর অনেকটা ভুল হয়, এটা তো একটা টাইলস ফ্যাক্টরি না যে ডাইসের ভিতরে বসাই দিছি কমপ্লিটলি এটা টাইলস বাইরে, তা না। এই গরু বাছুরের ভিতরে অনেক সময় কম বেশ হতে পারে, এটা 19-20 থাকে। এটা পারফেক্ট ভাবে কোনোটা, এটা না রঙে প্রবলেম আছে কিন্তু দুধে ভালো, রংটা উপরে দেখতে কালারটা সুন্দর না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাঁত আছে ভালো কিন্তু শিং দুটো বড়, দাঁত ঠিকই হয়তো বা কেবল দুখন ভাঙছে। আচ্ছা, অনেক সময় বাচ্চার পার্সেন্টেজটা ভালো হয়, মা তেমন এরকম মানে 19-20 থাকবে, মানে পারফেক্ট কোনোটাই হয় না, পারফেক্টলি ভাবে আসলে পাওয়া যায় না, কম পাওয়া যায়। আচ্ছা, তো নজরুল ভাই, আসলে আমার অনেক দর্শক আছে যারা নতুন করে শুরু করেন। আপনিও তো একসময় প্রবাসী ছিলেন, এখন অনেক প্রবাসীরা শুরু করে। আসলে তারা কিভাবে শুরু করলে ভালো হয়? আপনি যেহেতু একজন অভিজ্ঞ খামারি, সেই জন্য জিজ্ঞেস করা। আমার যদি কেউ পরামর্শটা তিনি নিতে চান, আমি তাকে বলবো আপনারা এই প্রথম বিয়ানের গাভী কিনবেন। প্রথম বিয়ান বা দ্বিতীয় বিয়ান? সর্বোচ্চ দ্বিতীয়, এর উপরে যাওয়া যাবে না। কারণ হলো কি, যে দাঁতের ভিতরে কেউ গাভী কিনে, ওই গাভীটা কিন্তু আকারে আরো বড় হয়, তবে গরুর প্রতি যত্ন নিতে হবে। আচ্ছা, টোটালি নিজেকে মনোনিবেশ দিতে হবে, তাহলে তিনি ফিডব্যাক ওখান থেকে ভালো পাবেন। এরকম ইতিহাস কিন্তু অনেক আছে, যে কেউ একটা গরু কিনছে 12 লিটার দুধ হয়, কিন্তু সে গরু থেকে 20 লিটার দুধ। হ্যাঁ, এরকম অনেক আছে। গরুর যদি কোয়ালিটি থাকে, হ্যাঁ, গরুর ভিতরে যদি জায়গা থাকে, ওলানের ভিতরে জায়গা থাকে, ওই গরুতে দুধ হবে। আচ্ছা, নিজে শ্রম দিতে হবে নাকি? এক্স্যাক্টলি, নিজে শ্রম দিতে হবে। আচ্ছা নজরুল ভাই, চলেন আপনার গাভীগুলো একটু দেখাই। আমার দর্শকরা আসলে গাভী দেখতে চাই, কথা তারা একটু কম শুনতে চাই। চলেন আপনার গাভীগুলো একটু দেখি। তো নজরুল ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা? এই গাভীটা 2 দাঁত, কেবল নতুন ভাঙছে। নতুন? হ্যাঁ, কিন্তু স্বাস্থ্যটা একটু কাবু। স্বাস্থ্য আসলে কি, যেগুলো দুধালা গরু ওইগুলো বাঘের বাচ্চার মতো, এই হাতির মতো, ইন্ডিয়ান হাতি এক একটা বনের ভিতর থাকে, ওইরকম ওইগুলো দুধ হয় না। আচ্ছা আচ্ছা, ওইগুলো শাহিওয়ালের সাথে মূল হলো আপনার এলো দেখতে হবে ওলান পালানের ডিজাইনটা ভালো কিনা, বুঝলেন না? ওলান যদি ঠিক থাকে দুধ হবে না। এটা ওলান পালান তো দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। প্রথম বিন এটা গাভী নেই, এর একটা ফিউচার আছে। এই গাভীটা যদি কোনো ব্যক্তি নেয়, হ্যাঁ, দেখা গেল যে সে তো লাভবান হবে। কারণ হলো সে যদি তৃতীয় বিনে বিক্রি করে দেয়, হ্যাঁ, এই গাভীটা অনেক বড় হবে। 8 দাঁত পর্যন্ত যখন বড় হবে, শরীর স্বাস্থ্যটা তখন আরো ভালো হবে। হ্যাঁ, গাবে গেলি পরে 2 দাঁত। হ্যাঁ, এই গরু বিরাট বড় গরু হবে। এই সমস্ত গরু নিলে
নতুন খামারি যারা প্রবাসে থাকেন আর দেশেই থাকেন আর ইটালিতে থাকেন, তাদের কোনো লসের কোনো জায়গা নেই। কারণ এই গরুটা দ্বিতীয় বিয়েন, এর বাচ্চাটা দেখেন কত পার্সেন্টেজ, এই বাচ্চা আর এই গাভী দিয়ে, হ্যাঁ, এই বাচ্চাটা দুধ ছাড়লে পরে 80,000 টাকা এর মূল্য আছে। আচ্ছা, তো বাচ্চাটা কি জাতের বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ান মায়ের মতো। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। কতদিন হয়েছে এই বাচ্চার বয়স আজকে প্রায় গত শুক্রবার, এই গত শুক্রবার তার আগে শুক্রবার বাচ্চা হয়েছে। আচ্ছা, 12-13 দিন। হ্যাঁ, 12-13 দিন হয়েছে। তো এখন এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন? এখন আমি সকালবেলা পাই হলো 9.5, কোনোদিন 9 এরকম পাই, আর বিকেলবেলা দোয়াই 5, 4.5 এরকম হয়। আচ্ছা, টোটাল কত হয়? ওই 13, 12.5। এই মানুষ মুখ বইরে খালি দুধ দেয়, বুঝছেন? ওই দুধ মানুষের দেবো না, কারণ উনি তো আমার 3 লাখ টাকা হাতে দিবে না। বুঝতে পারছি। 25 লিটার দুধের এটা গাবি তোর দিন না, যেটা জেনুইন এটাই ভালো, কারণ যে রিপিট 12-13 লিটার কাস্টমার হবে না, বুঝছেন? বিজনেসটা তখনই টেকসই হয় যখন রিপিট কাস্টমার থাকে। আপনি একটা দোকানে দিছেন, ওই দোকান দেখা গেল ওই কাস্টমারটা আপনার সাথে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করে আবার আসবেন, না তখন তিনি রিপিট কাস্টমার হবে, তখনই আপনার বিজনেসটা এটা সাস্টেইন করবে লং টাইম। না নজরুল, আমরা জানি আপনার পুরাতন কাস্টমার অনেক, যার কারণে আপনি মানে ভিডিও লং টাইম পর পর করান, কারণ আপনার আগের দর্শকরাই বেশিরভাগ গাভী নিয়ে যায়। একটা গাভী হলস্টাইন ফ্রিজিয়ান 12-13 লিটার দুধ, এটা আশা করা যায়, তাই তো। এটা তেমন কোনো আহামরি কিছু না। এর ভিতরে দুধ হবে এটা ইনশাআল্লাহ 17-16। আচ্ছা, এখন আপনি বলে দিয়েছেন 12-13। হ্যাঁ, এখন আপনার 13 লিটারের দেশে দোয়াই নিয়ে দিতে পারবে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম হলো 2,20,000। 2,20,000 এটা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে কিছুটা কম বেশি করা একটু যাবে। কম বেশ করে। তো ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? এটা 2 দাঁত। এটাও 2 দাঁতের? হ্যাঁ, প্রথম বাচ্চা ছিল। একদম তো দাঁতটা দেখে তারপর নিতে পারবে যারা হ্যাঁ, নেয়। দাঁত দেখেই তো নিতে হবে, কারণ দাঁতরা কিন্তু অনেকটা ফ্যাক্টর, কারণ আপনার না 2 দাঁতেই দাঁতের- তো, কারণ হচ্ছে কি, এই যদি দাঁত ছাড়া হয়ে যায় ও গরু কিন্তু আর বাড়ে না, হুম হুম হুম। দুধ আর বাড়বে না। কিন্তু এই গরু কিন্তু তিনি যদি ধৈর্য সহকারে নিজেকে যদি পরিশ্রম দিয়ে তিনি তৈরি করেন, এই গরুটা কিন্তু যে টাকা দিয়ে নিচ্ছে 1 লক্ষ টাকা কিন্তু বাড়াইলে বাড়ান যায়। দ্বিতীয় বিয়ানে যদি মনে করে গরুগুলো আমি ছেড়ে দিব, ওই এলাকার ব্যাপারী এসে পাগল হয়ে নিয়ে যাবে, বলবে ভালো খাবার দিলে অবশ্যই এটা ভালো রেজাল্ট তৈরি করতে হবে। গরু আসলে কি শুধু গরু খালি ঘাস আর এই খাবার দিলেই হবে না, গরুর ঔষধপত্র কিছু কাজ আছে। হ্যাঁ, গরুর এটা মানুষ যদি পাতলা হাঁটতে বল পায় না, ওর ডাক্তারের কাছে নিয়ে যায়, ভালো ভিটামিন দেয়, ওর ইনজেকশন দেয়, ঠিকঠাক করতে হবে, গরুটাকে তৈরি করে নিতে হবে। তো এটা থেকে কত লিটার দুধ আশা করতে? এইটা আপনার 17-18 লিটার দুধ আছে। তো বাচ্চাটা দিছে কতদিন হয়েছে? এই বাচ্চাটা দিছে আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। 2 সপ্তাহ। এখন তো পরিপূর্ণ দুধ পাচ্ছে। বেন টেন আছে, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে রক্ত। এগুলো 20 কেজি দুধ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি যদি এটার উপর পরিচর্যা করা যায়। বাচ্চাটা দিছে এটা কি বকনা বাচ্চা না ষাঁড় বকনা বাচ্চা? বাচ্চা, বকনা বাচ্চা, একবার ওর মায়ের মতো। আমি দেখাবানো বাচ্চা যে 3টা। তো এটার দাম চাবেন কত টাকা ভাই? এটার দাম দিতেছি 2,50,000। 2,50,000 হচ্ছে আপনার চাওয়া দাম, তারপর তো আলোচনা করতে হবে। আলোচনা করা যায়। এটা রানী গরু, সিং ঠিং সাদা, দেখেন কিছু বলে না, জান। এর জায়গা আছে, যে রাত্রে যে বাচ্চা খেয়ে ফেলেছে দিয়ে সমস্যা হয়েছে, বুঝলেন? এই দেখেন অনেক জায়গা আছে, মোটামুটি উলানটা বেশ ভালো বড় এই সড়ো। যে কত জায়গা টের পেয়েছেন। এটা পুরোটা ওই যদি বাচ্চায় দুধ না খেয়ে ফেলে তো রাত্রে ছুটে গেছিল। তো ভাই মাশাআল্লাহ, একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গাভী? হ্যাঁ, এটা আমার, এটা কিন্তু 2 দাঁতের গরু। এটাও 2 দাঁতের? হ্যাঁ, মাশাআল্লাহ। তো এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান না ক্রস আছে কিছুটা? এটা হালকা একটু শাহিওয়াল ক্রস আছে। শাহিওয়াল ক্রস থেকে গরু অনেক বড় হয়। হ্যাঁ, না বডি হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো। তো এটা কি বাচ্চা দিছে? এটা বাচ্চা দিছে ভাই। কতদিন হয়েছে বাচ্চা দিছে? বাচ্চার বয়স হচ্ছে 1 মাস হয়ে গেছে। এটা 1 মাস হয়েছে। বাচ্চাটা কি বাচ্চা, বকনা বাচ্চা না ষাঁড় ষাঁড় বাচ্চা? বাচ্চা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো ভিতরে আছে, আমরা দেখে এইটা দিব। এক হিন্দু পরিবারের আমাদের এলাকার, হ্যাঁ, হুম হুম। এই রায়রা, তার কাছ থেকে আনা। এই রায় আবার এলো দুধ কম দোয়ায়, তো ও বাচ্চা আপনি দেখলে মনে করবেন যে এটার বয়স মনে হয় 6 মাস, এরকম এত বড় বানিয়ে ফেলেছে। বললাম ভাই আপনার এই বাচ্চা নিয়ে তো বিক্রি করা পারবার না। মানুষ ওই হিন্দু লোকরা কিন্তু দুধ দোয়ায় কম, কিন্তু আবার এই গৃহস্থ মানুষ। তো নজরুল ভাই, একটা ভালো গাভীর কিছু বৈশিষ্ট্য যদি বলতেন। ভালো গাভীর বৈশিষ্ট্য হলো যেটা দুধ হয় ওইটা, এটা ভালো গাভী। নাম্বার 1। নাম্বার 2 হলো গলাগুলো চিকুন থাকে, হ্যাঁ, মাথাগুলো ছোট থাকে, এই নিচের এই ওলানের সাইড দিয়ে বেনগুলো অনেক দেখা যায়, মোটা মোটা থাকবে আবার দুধের এক বেনগুলো। ধরনের নৌকা ওলান, মানে পিছনের থেকে এসে একবার সামনে এইভাবে গিয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে ইসের মতো। উলানের পিছনের সাইডটা কি একটু বেশি বড় হ্যাঁ, থাকবে? পিছনের সাইডটা যেটা ওইটার সামনে যায় এইভাবে গোল হয়ে ভিতরে ঢুকতে। আচ্ছা, ওইটা দুধ হয়। লেজটাও কিন্তু ছোট থাকে। হ্যাঁ, লেজটাও ছোট থাকে। না আপনার এই গাভীতে অনেক কিছু বৈশিষ্ট্য ভালো ভালো দেখা যাচ্ছে, তো এটা থেকে কত লিটার দুধ পান? এটা অলরেডি এখন 22-23 দহন করে নিয়ে যেতে পারবে 2 বেলা। আচ্ছা 22 সকালে আপনি দেখেন 15 লিটার দুধ হবে, সকালে একটা নেই। আচ্ছা, এটা হচ্ছে একদম আইসা যাচাই বাছাই করে নিতে পারবে, নিয়ে নেন, এতে কোনো সন্দেহ নেই। চারটে সাইডই একদম পারফেক্ট। আচ্ছা, কেউ চাইলে 2 দিন দোয়ান করে নিতে পারবে। দেখেন সামনে পিছনে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি ভাই 2,90,000। 2,90,000 হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা করতে পারবেন। আলোচনা চলবে। তো ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত গরু এই গরুটা। হ্যাঁ, খুব জাত গরু। হ্যাঁ, খুব জাত গরু। আচ্ছা, এটা কি এখন গাভী নাকি না, বাচ্চা দিবে আর বাচ্চা দিবে? 15 দিনের মতো আছে। কয় দাঁতের এটা? এই গাভীটা 6 দাঁত। 6 দাঁত। এটা কি দ্বিতীয় বিয়ান দিবে না দ্বিতীয় বিয়ান? দ্বিতীয় বাচ্চা দেবে। দ্বিতীয় বাচ্চা দিবে। তো ফার্স্ট বিয়ান কি আপনার এখানে ছিল না আপনি কিনে আনছেন? না না, আমার এলাকারই। এটা হলো যে একে সচিবের সহকারী ছিল, করোনাতে এবার মারা গেল। পরিবারের ঢাকা থাকে। হ্যাঁ, এটা ফার্ম ছিল, ফার্মে গরু বিক্রি করে দিল। আমি যে এই প্রথমে আমার অনেক বড় বড় গরু ছিল, আরো দুধালা গরু ছিল, কিন্তু আমার পছন্দ হয় না। কিন্তু আমার এই গরুটা পছন্দ হয়েছে। দেখেন এর গলাটা চিকুন কত, একদম হাঁস গলার মতো, কানগুলো তো ছোট। ফার্স্ট বিয়ানে কত লিটার দুধ দিছে এটা? তারা তো বলছে এটা তারা 15-16 লিটার দুধ দহন করেছে। হ্যাঁ, আচ্ছা, ফার্মে তো আবার দুধ বেশি হয় জানি। এর যে অলানের ইডা টিস্যুর মতো পাতলা, দেখছেন? হ্যাঁ, টিস্যুর মতো পাতলা। বিশাল জায়গা দেখছেন, আর বান চারটে দেখছেন 4 জায়গায় একদম পারফেক্ট। আর এই যে একদম দেখেন না। তো এই বিয়ানে এটা কতটুকু আশা করতেছেন? 17-18 লিটার দুধ 17-18 কনফার্ম ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এখন গাব হচ্ছে কয় মাসের? এই বাচ্চা দিবে আর 20 দিনের মতো আছে। 20-25 দিন? হ্যাঁ, না, লেস দেন 20 ডেজ। আচ্ছা, 20 দিনের নিচে হবে, বেশি যাবে না। তো এই বিয়ানে কতটুকু আশা এই করতেছেন? 20 দিন 17-18 লিটার দুধের কোনো মায়ের হবে না ইনশাআল্লাহ। 17-18? হ্যাঁ, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 1,95,000। 1,95,000। তারপর এটা হচ্ছে চাওয়া দাম, এটা খুব আলোচনা জাত অবশ্যই। গরু। এই গরু যারা চিনে, হ্যাঁ, ওরা গরু এটা নিবে। নজরুল ভাই আমরা তো নজরুল ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার হলো জার্সি, ইন্ডিয়ান জার্সি গরু। ইন্ডিয়ান জার্সি? হ্যাঁ, এটা কি ইন্ডিয়া থেকে আসা? হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসা এগুলো। আচ্ছা, এগুলো কি আপনারা ওই বর্ডার সাইড থেকে সংগ্রহ করেন? না, ওখানে না, ওখান থেকে বাইশে দিকে আইছে। মানে 2-3 হাত বদল হয় আর কি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো এটার দাঁত কয়টা এখন? এটা দাঁত হলো 6টা। 6টা? আগে মনে হয় 2টা বিয়ান দিছে। বলছে তো একটা বাচ্চা দিছে। হ্যাঁ, একটা বাচ্চাই দিছে সম্ভবত। তো এখন কত মাসে এর গাভীটা? মাথাটা দেখেন একদম ছোট। এটা গাব আছে, এটাও বাচ্চা দিবে 25 দিনের মতো স্যার। আচ্ছা, 25 দিনের মতো। তো সুন্দর ফার্স্ট বিয়ান বাচ্চাটা, সম্পর্কে তো আসলে দুধের লিটার আপনি মাথাটা জানেন। দেখছেন, মাথাটা একদম ছোট্ট, কানগুলো যে বড় বড় পশম ভিতরে, দেখছেন? জার্সি গরুর যেগুলো বৈশিষ্ট্য থাকার দরকার ওইগুলো আছে। সব আছে। হ্যাঁ, তো ফার্স্ট বিয়ানে কত লিটার দুধ আপনার তো জানা নেই? এইটা 13, সে বলছে আমি 13 লিটার দুধ পেয়েছি। 13 পেয়েছি, এরকমই 13 হ্যাঁ, 13 এখন 12। বললে আপনার ভাবতে হবে, যদি আপনি পরিচর্যা করতে পারেন আপনি 13 হয়তো 15 পাবেন। আচ্ছা, বা পরিচর্যা কম হলে 10 12 পাবেন। এরকম মনে করেন পেতে পারেন। পরিচর্যা, অনেকে গরু আছে 20 লিটার, এটা নিয়ে 8 লিটার বানায়। কেউ আছে যারা গরু যদি জাত ভালো থাকে 8 লিটার, এটা 20 লিটার হয়। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছিল 1,45,000। 1,45,000, তারপর আলোচনা করতে পারবেন। গরুর দেখেন যে এটা যে জার্সি গরু যা যা এর যে সবই আছে, দেখছেন? ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা? এটা 8 দাঁত। এটা 8 দাঁত। আগে বিয়ান কয়টা দিছে? একটা দিছে। একটা দিছে। 8 বিয়ানে 1 বিয়ান? ভাই অনেক সময় চার দাঁত সরে ভাঙার পরে প্রথম জীবনে মা হতে যায়, এরকম গাভীও তো আছে। আচ্ছা, এটা তারই একটা অংশ। তো এটা এখন কি এর মা গাব? কিন্তু ইন্ডিয়ান গরু ছিল। এর ওই যে কপালটা দেখেন, ওই যে ইন্ডিয়ানের যা আছে না, ওই যে একদম দড়ির মতো দাগ দাগ, দেখছেন? আচ্ছা, ইন্ডিয়ান গরু, ওই যে শিং দেখে বোঝা যাচ্ছে। শিং এগুলো দেখে অনেক বোঝা দুধালা যাচ্ছে। গরু। হ্যাঁ, প্রথমেই সে 18 লিটার 17 লিটার গাভী এই গাভীটার থেকে দুধ দহন করছে। ওই দেখেন এর বেন্ডটা দেন, অনেক মোটা মোটা। মোটা। হ্যাঁ, এর অলানটা দেখেন বেন কত অনেক বড়। মোটা। আচ্ছা, এই দেখেন এর বাচ্চা দিবে আরো, মনে করেন যে মাসখানেক আছে। কত দুধের গাভী হবে? আচ্ছা, তো এটা কত দুধ হতে পারে এই যদি বলতেন? গরুটা 20 লিটার দুধ হবে। 20 লিটার? হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম দিয়েছি 2,10,000। 2,10,000 হচ্ছে আপনার চাওয়া দাম। জি জি। আচ্ছা, চলেন আরো দেখি। আমরা একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা তো হলিস্টিয়ান ফিজিয়ান। হ্যাঁ। এটা কি ক্রস আছে নাকি না? না না না, খুব পার্সেন্টেজের গরু। এটা কয় দাঁতের? ওটা এই গরুটা আমার প্রথম 2 দাঁতের কেনা ছিল। হ্যাঁ, এখন কয় দাঁত? এখন সেদিনকে 2 দাঁত ভাঙছে ওই জায়গায়, এখন 6খানে উঠলো। আচ্ছা, এখনো 6 দাঁত হয় নাই। এখনো 6 দাঁত হয় না, 4 দাঁত দাঁতের ভাঙতেছে থেকে, আর কি। হ্যাঁ, ও বিরাট বড় গরু। ওই গরুটা কিন্তু ছোট কিনা, আমি যখন প্রথম বিয়ে কিনি ছোট ছিল, এই কারণে তো মানুষকে বলি যে আপনারা যে গরু দাঁতের ভিতরে সেই গরু কিনেন। আচ্ছা, এটা কয় বিয়ান দিছে পর্যন্ত? এই এবার দ্বিতীয় বাচ্চা দিবে। এটা দ্বিতীয় বাচ্চা দিবে? হ্যাঁ। আচ্ছা, ফার্স্ট বিয়ানে কত লিটার দুধ হয়েছে? ও তো দুধ তো 21-20 এরকম পেয়েছে এটা। 21-20? এবার 25-এর উপরে যাবে না। 25-এর উপরে। তাহলে এটার দাম চাবেন কত টাকা? ওটা আলোচনা সাপেক্ষে এগুলোটা। আলোচনা সাপেক্ষে। ওটা একবার কোয়ালিটি দেখেন, ডাবল বডির গরু তো। আচ্ছা, ঠিক আছে রসুল ভাই, মাশাআল্লাহ, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম। আমার অনেক দর্শক আসলে নিতে চাবে, তা কিভাবে নিবে যদি একটু বলতেন। কিভাবে নেবে? আমার নাম নজরুল মিদ্ধা, গ্রাম ধর্মদি, এই পুকুরিয়ার পাশে, ভাঙ্গা উপজেলা, জেলা ফরিদপুর। এখান থেকে তিনি দেখভাল করে একদিনের জায়গায় আরো 2 দিন থাকবেন, স্বচ্ছতা জবাব দিতে হবে যে বিক্রি হবে। আচ্ছা। কারো মনে চাইলে নিবে, কারণ আমি এটা 2 কেজি চাউল দিয়ে কিনে আনি নেই। এইটা যতটা কিনা, অনেকগুলো আছে 5টা কিনলে 2টাই লস যায়, 3টাই লাভ হয়। লাভ লসে মিলাই। হ্যাঁ, বেশিরভাগ গরুর ব্যবসায়ী দেখবেন ঘর বাড়ি নাই, ঘর হারা বাড়ি হারা, দিনাজপুর পাবনা যে বসে রয়েছে পালাইয়া। হ্যাঁ, এটা আমরা সব জানি। কোনো কাস্টমার মন চাইলে নিবে, না নিলেও আসসালামু আলাইকুম, না নিলেও আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।